মামা একদিন বিরিয়ানি খেতেছে, তো মামা বহুত বানাই দেয়। মামার রাগ করে মামা যাতে বিলে বিল্লি বানাইছে, কিন্তু এটা একটু নরম হয়ে গেছে। তাই সে এটা দিয়ে চপ বানায় এবং এলাকার সবাই অনেক পছন্দ করে। এই চপের দাম মাত্র 10 টাকা। আর প্রতিটা পিসে মাংস থাকে। মাখো মাখো মশলাটা বিরিয়ানির সাথে খাইতে টেস্টি। লজ্জিত আজ পুরো জনতা, লজ্জিত পরিবেশ, হাতের গায়ে শুকনো করে কোথাও পাতলা জিনিস। সবার করে একটা থেকে করে একটা লক্ষ্যবাদী একটা থেকে করে লক্ষ্য চালিয়ে তোদের সবাই হবে শেষ। ওই সময়টা বাংলাদেশ সন্তান ঘুরে ঘুরে খুঁজতে লাগে। মাথায় লাগছে
রানী ভাই কালকে করলো নাকি?
Sarap'ın görüntüsü sonra Allah çok olmasa yanlış ama duayı düşünüyormuş. Life episode. Jika masih biasa, প্রশ্ন করে দিল তার কাছে যাওয়ার আগে আমি আপনাদেরকে বলতে চাই যে প্রশ্ন আপনাদের দয়া করে আপনাদেরকে মেইল করতে পারেন শেয়ার মাই স্টোরি 24 এছাড়া আমাদের নাম্বার রয়েছে 096292287 মাশাআল্লাহ আমাদের যারা কাজ করছে এবং তার মধ্যে কিছু পরিচিত এবং আপনার বেশ কিছু গান বাংলাদেশে প্রায় সব মানুষই শুনেছে বর্তমানে আপনার ইউটিউব চ্যানেলে গেলে মিলিয়ন মিলিয়ন ভিউজ হ্যাঁ বাংলাগুলো যেটা করে কিন্তু আপনার মতো ইউটিউব চ্যানেলের কাছে বলা তার আমার কাছে দিতে করতেন মানে আমার এখানে এবং সাম্প্রতিক সময়ে আমি তো নিয়ে আপনি যে কাজটা করেছেন আমি যে কতবার শুনেছি মানে কতবার শুনেছি এটা হলো আমাদের ফ্রেন্ড আছে ওরা সাথে পড়াশোনা করতে নাম্বার হলো জিয়া আমাদের ইসলামী আমরা 11 সেপ্টেম্বর নাম হলো ওই দুই কাজ করে আমাদের চিনা সাত সেবা করতে আপনাকে একটু একটু বালতি হ্যাঁ একটু বালতি মানে খুব ভালো করে যাবে সেটা আপনাকে বললাম না ইউটিউবে ঢুকে আপনার একটা দেখায় বাই দ্য ওয়ে খুব ভালো কবিতা আবৃত্তি করেন দ্যাট ইজ ভেরি আমি অনেক দিক থেকে জিনিস মানে ভালো হয় বড় ভালো ভালো নিজের স্কুলে সেটা দেখছে আমি প্রোগ্রাম থেকে আইসা শুনলাম জাস্ট তখন আমি কি আবার যেটা মানে গানটা এই গানটা আমার মধ্যে লাগে এটার মধ্যে সত্যটা না এরকম লাইফ ছিল লাইফ ছিল চমৎকার লিরিক আরেকটা আছে না যে মোড়ের এটাই অনেকগুলো আসলে এবছর গান তো অনেকেই আসলে ধারণা করতে পারলে হয় না আমি জঙ্গল থেকে বিজনেস একটা লিস্ট নিতে হবে দ্বিতীয়ত সত্যকে সত্যের মানুষ তার থেকে বড় কিন্তু ভারত করে জানি আপনারা এখানে বসে তোমার কারণে আমি খাবার দাবার করছি আমাদের জানি যে আমি গান গাইতে গিয়ে গানটা করি গান শুনতে গিয়ে গানটা করি যখন দেখি কমেন্ট বক্সে কমেন্টে সবাই বলতেছে হাবি ভাই কত গ্রামটা জমা করতেছে হাবি ফিরে ভাই কথা বলতাম না I think কিন্তু I remember
খাবার ইচ্ছা ছিল যারা আছে বঞ্চিত কালচার মানে কালচার করতে বঞ্চিত কালচার হাবির হাবির কাজটা করে গেছে আমরা ব্যক্তিগত আমি ছিলাম তারা নিচ্ছি আমি খুব খারাপ লাগাইতাম আমি যে